গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি খুবই ভালো আছি। আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে নিট পিকিং ভিডিও। তো আজকে আমার মা চুলটা আসবে, মাথায় কোনো উকুন আছে নাকি সেটাই দেখবে। তো চলো তোমরা সাথে থাকার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর উকুন আছে নাকি ভালো করে বাজবে আর তোমাদেরকে দেখাবে। উকুন নিয়ে মানে আঙুলে যেভাবে উকুন মারে, তো সেইগুলো সবটাই মা করে দেখাবে। আমাকে অনেকেই বলেছে যে উকুন আঙুলে নিয়ে মেরে দেখাতে। অ্যাকচুয়াল উকুন আমার মাথায় নেই, তো লাইস আমার মাথায় নেই, তো সেটাই নেই। তবুও জাস্ট উকুন পাচ্ছে বা উকুন পেয়ে সেটা আঙুলে মারছে, জাস্ট এই অ্যাক্টিংটা করে দেখাবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সত্যি বলতে আমার মাথায় উকুন নেই। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে উকুন আছে, কিন্তু অ্যাকচুয়াল সত্যি উকুন নেই। অনেকেই আমাকে রিকোয়েস্ট করো নিট পিকিং ভিডিও বানাতে, আমি বানাচ্ছি ঠিকই, কিন্তু অ্যাকচুয়াল যাদের মাথায় উকুন আছে তাদেরই সবথেকে পিকিং ভিডিওটা তাদেরই সবথেকে ভালো মানায়, তাদের দ্বারাই সবথেকে ভালো হয়। সো যাই হোক, তো আমি মাকে দিয়ে আজকে নিট পিকিং ভিডিওটা করাচ্ছি। মা উকুন বাজছে আর উকুন মেরে দেখাচ্ছে, উকুন তুলে দেখাচ্ছে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা সাথে থাকার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। সো গাইজ, এখন নিট পিকিং করার পরে হেয়ার কম্বিং করলো। হেয়ার কম্বিং করার পরে একটা বান করে দেখালো। আর ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। সো বাই বাই বন্ধুরা।